হ্যালো ফ্রেন্ডস। মশা মশা আমাদের দৈনন্দিন জীবনের সব থেকে বড় একটা সমস্যা। তো আজকের ভিডিও আমার মশাকে নিয়ে দারুণ একটি অ্যাপস তোমাদেরকে দেখাবো আজকে, কিভাবে মশা তাড়াতে হয়। তো দেরি না করে আগে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ লিস্টে গিয়ে SUPER সুপার অ্যান্টি, ফার্স্টে দেখতে পাচ্ছি সুপার অ্যান্টি মসকুইটোস। এটা সার্চ দিব। অলরেডি আমার ইনস্টল করা আছে। 3 নাম্বারটা অ্যাপসটার র্যাঙ্কিং দেখেন, তো অ্যাপসটা ভালো। তো এটা আমরা ওপেন করব। তো ওপেন করাতে এখন দেখতে পাচ্ছি 17 কিলো হার্টস, 19 কিলো হার্টস আর 22 কিলো হার্টস। এই তিনটিতে এখন আমরা প্লে করে দেখব যে এক একটার এক এক সাউন্ড। এই সাউন্ডের জন্য মশা ঘর থেকে পালায়। তো এখন প্লে করে দেখাচ্ছি। এটা 17,000 হার্টস, মাঝখানেরটা 19,000 হার্টস, লাস্টেরটা 22,000 হার্টস। এই তিনটি দেখতে পাচ্ছি আমরা যে সাউন্ড পুশ করে রাখলাম, যে সাউন্ড কোয়ালিফিকেশন, এই সাউন্ডের জন্য মশা দূর হবে। সো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।